নমস্কার বন্ধুরা, WBMJ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওর টপিক হলো কম খরচে পোলট্রি ফার্ম ঘর বানানোর প্রসেস। 50-60 হাজার টাকা খরচ করে যদি আপনি একটা পোলট্রি ফার্মের ঘর বানান, তাহলে অবশ্যই 10 বার ভেবেচিন্তে বানানো উচিত। আপনি যদি কম খরচের মধ্যে একটা পোলট্রি ফার্মের ঘর বানান, তাহলে অবশ্যই 40 থেকে 45 হাজার টাকার মধ্যেই হয়ে যাবে, কিন্তু সেই ঘরটা আপনাকে বানাতে হবে ধানের খড় অথবা পাটকাঠি দিয়ে। কিন্তু এরকম ঘর বানালে আপনাকে 2 বছর অন্তর অন্তর রিপেয়ারিং করতে হবে। সুতরাং 10 বছর পর আপনার কোস্ট কোথায় গিয়ে পড়বে একবার ভেবে দেখেছেন? আপনি যদি মনে করেন যে আপনি 1 বছর পর আর ফার্ম করা বন্ধ করে দেবেন, তাহলে সেই ফার্মটিকে আপনি বিক্রি পর্যন্ত করতে পারবেন না। আপনি যদি আর একটু টাকা বেশি খরচ করে যদি ঘরটা বানান, তাহলে কিন্তু আপনার 10 বছরে এরকম কোস্ট পড়বে না। এমনকি আপনি 80% টাকা দিয়ে ফার্মটা 1 বছর পর বিক্রিও করতে পারবেন। তাহলে চলুন জেনে নিই কম খরচের মধ্যে একটা ভালো ফার্ম কিভাবে বানাবেন। ফার্মের মেজোটা অবশ্যই 10 ফিট চওড়া নেবেন এবং দু সাইডে যে দুটা বারান্দা থাকবে সেগুলি 6 থেকে 7 ফুট করে নেবেন। বারান্দাগুলিতে আপনি পাটকাঠি ব্যবহার করবেন অথবা ধানের খড়। কিন্তু ফার্মের যে মেজোটা সেটা কিন্তু অবশ্যই কলগেট টিন ব্যবহার করবেন, অ্যাডভাস্টার টিন দেবেন না। কারণ অ্যাডভাস্টার টিন যদি একবার গরম হয় গরমের দিনে, তাহলে গরমটা থামতে প্রচুর সময় নেয়। ঘরের মেজোটাতে সিমেন্টের খুঁটি লাগাবেন 12 ফুটি খুঁটি। 400-500 টাকার মধ্যে যে খুঁটিগুলি পাওয়া যায় সেই খুঁটিগুলি লাগাবেন, কারণ সেই খুঁটিগুলি মজবুত বেশি আর আপনার ঘরটাকে ভেঙে পড়তে দেবে না। আর সবগুলোই কিন্তু সিমেন্টের খুঁটি লাগাবেন না, একটা বাদে একটা লাগাবেন। একটা করে বাঁশের খুঁটিও লাগাবেন। বাঁশের খুঁটি বলতে যেগুলোকে বড় বাসা বলা হয়, মোটা যে বাঁশগুলি আছে সেই খুঁটিগুলি লাগাবেন। ফার্মের যে ঘেরাটা দেবেন আর কি চারদিকে, সেটা আপনি প্লাস্টিকের নেটও ব্যবহার করতে পারেন অথবা আপনি লোহার নেটও ব্যবহার করতে পারেন। লোহার নেটটা ব্যবহার করলে দাম বেশি পড়বে, আর প্লাস্টিকের নেটটা কম খরচের মধ্যেই হয়ে যাবে। তো আপনার যেটা সুবিধা বেশি সেটাই লাগাবেন। আর বারান্দাগুলোতে 9 ফুটি খুঁটি সিমেন্টের যে আছে সেগুলি লাগাবেন। সেগুলি 300 টাকার মধ্যেই পাবেন। তো সেখানেও আপনি একটা করে বড় বাসা, একটা করে সিমেন্টের খুঁটি ইউজ করবেন। তো এইভাবে যদি বড় বাসা লাগান, তাহলে বাঁশের খুঁটির জন্য আপনার একটু কোস্টটা কম পড়বে আর কি। বারান্দাগুলিতে যে পাটকাঠি দেবেন, সেখানে তার নিচে যে প্লাস্টিকটা দেবেন, সেই প্লাস্টিকটা অবশ্যই দামি প্লাস্টিক ব্যবহার করবেন, তাহলে আপনার অনেক দিন চালগুলি লাস্টিং করবে। তো এইভাবে ফার্ম বানালে আপনার কত টাকা অবধি বাজেট পড়তে পারে তার একটা আমি হিসাব অনুমানিকভাবে দেখাচ্ছি। আপনার ঘরটা যদি 1000 মুরগির জন্য হয়ে থাকে, তাহলে অবশ্যই 60 থেকে 65 পিস টিন লাগবে। তো টিনের দাম আমি 20,000 টাকা ধরলাম। বাঁশের খরচ ছোট থেকে বড় সবগুলো মিলিয়ে আমি প্রায় 10,000 টাকার শুধুমাত্র বাঁশের খরচ ধরলাম। ফার্মের মেজোটাতে যে খুঁটি দেবেন এবং বারান্দায় যে খুঁটি দেবেন, সবগুলো মিলিয়ে আমি 8,000 টাকার মতো খুঁটি ধরলাম। এবং পাটকাঠিগুলো যে ব্যবহার করবেন বারান্দায়, সেগুলোর দাম আমি দুটা বারান্দা মিলে প্রায় 10,000 টাকা ধরলাম। বারান্দায় যে প্লাস্টিকগুলো দেবেন সেটা আমি ধরলাম 2,000 টাকার প্লাস্টিক, এবং চারিদিকে ঘেরার জন্য যে নেটগুলো ইউজ করবেন সেগুলি আমি ধরলাম 1000 টাকার। প্লাস্টিকের নেট বলতে যে নেটটা আর কি সুতোর মতো থাকে, সেই নেটটা লাগাবেন, সেটা কম খরচের মধ্যেই হয়ে যাবে। এরপর আমি মজুরি খরচ এবং এদিক ওদিক সব মিলিয়ে আমি আরও 9,000 টাকা ধরলাম। তাহলে 1000 মুরগির ফার্ম বানাতে আপনার মোট খরচ পড়বে 60,000 টাকা। এর থেকেও যদি আপনি কম খরচের মধ্যে বানাতে যান ফার্মটাকে, তাহলে উপরে যে কলগেট টিনের কথা বলা হয়েছে সেই জায়গাটাতে আপনি পাটকাঠি ব্যবহার করতে পারেন। পাটকাঠি অথবা ধানের যে খড় সেটা ব্যবহার করবেন। এখানে আপনার 10,000 টাকার মধ্যেই হয়ে যাবে। এছাড়া আপনি যে জায়গাটাতে ফার্ম বানাবেন সেটা যেন একটু উঁচু থাকে, তাহলে বর্ষার দিনে আপনার ফার্মে জল ঢুকবে না। তো এইভাবে যদি আপনি ফার্ম বানান, তাহলে আপনার ফার্মটা 10 বছরেরও বেশি লাস্টিং করবে। কিন্তু আপনাকে বারান্দাগুলো 2 বছর 3 বছর পর পর রিপেয়ারিং করতে হবে, আর বাঁশের যে খুঁটিগুলো সেগুলো আপনাকে 2-3 বছর পর পর পাল্টাতে হবে। তো সেখানে খুব একটা বেশি খরচ পড়বে না। তো আশা করছি বন্ধু আপনারা সবাই বুঝে গেছেন। তো আপনার যেভাবে মন চায় যে ফার্ম বানাবেন সেভাবেই বানাতে পারেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।